আমি জান
আমি বলছিলাম কি আমি বেশি জলে কখনোই নামবো না আমি বলছি যেতে দিব না দিব না হাই গো বিদায় দেরবি দাই দে কে না মারি মা পালন করে যাব কিন্তু আমার একটি কথা কিন্তু তোমার শুনতে হবে কি কথা বলো বলো তুমি দিবে হ্যাঁ তোমার সব কথাই তো আমার রাখতে হয় যাহা তো তাহলে তো তোমার কথা আমার শুনতেই হবে বলে ফেলো আমি জান তোমাকে দিয়ে বিশ্বাস নেই তুমি বলো তিন সত্যি তারপর বলবো এক সত্যি দুই সত্যি তিন সত্যি আমি জান তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই না না ওটা তোমার ঠাকুমার কলসি কিছুতেই দেয়া যাবে না তুমি ওই জলের ঘাটে ভেঙে ফেলবে আমি জান আমি তো অনেকটাই বড় হয়েছি তাই না এই কলসিটা আমি কোমরে রাখতে পারবো তুমি শুধু আমাকে কলসিটা দাও তুমি আমাকে যেমন কলসি দিবে আমি সেমনটি কলসিই তোমাকে ফেরত দেব তোমার শর্ত যাহাতক আমি মেনেছি তাহলে তো আমার কলসিটা দিতে হয় মা সখী যাও তো কলসিটা নিয়ে আসো আমি জান আমি তো সখীদের নিয়ে সেই শালমালা ঘাটে যাচ্ছি বাবা যেন কিচ্ছু না জানে না জানবে না তুমি অতি দ্রুত প্রাসাদে ফিরে আসবে নাও তোমার কলসি আমি জান তুমি কত ভালো না আমি যা চাই তুমি শুধু তাই দাও জানো
এর জন্যই তোমাকে আমাকে অনেক ভালো লাগে তোমাকে আজকে একটু আমার আদর করতে মন চাচ্ছে জানো আমি যা তুমি আমার কষ্টটা সবসময় বোঝো আমার কষ্টটা তুমি ছাড়া কেউ বোঝে না তাই তোমাকে আদর করে একটু চুমু খাবো তাহলে তুমি পাশাতে চলে যাও আমি সখীদের নিয়ে যাব আর আসব তাই জন্য হয় অতি দ্রুত প্রাসাদে ফিরে আসবে